হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আরিফ তোমাদের সঙ্গে এএস জব স্টাডি চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন নোটিফিকেশান নিয়ে হাজির হয়েছি। তোমাদেরকে স্বাগত জানাই আজকের এই ভিডিওতে। আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব আরআরবি এনটিপিসি যে 2025-26 নিউ রিক্রুটমেন্ট রিলিজ হয়েছে। তো এই নোটিফিকেশান সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা দেখব, যেখানে তোমরা কারা কারা আবেদন করতে পারবে, কি কোয়ালিফিকেশান লাগবে, তোমরা কত তোমাদের বয়স হলে তোমরা এখানে আবেদন করতে পারবে, কি যোগ্যতা হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে কিন্তু এই সম্পর্কে A to Z বিস্তারিত ডিটেলস কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তার মানে বুঝতেই পারছো ভিডিওটি কেমন ইন্টারেস্টিং হতে চলেছে। তো বন্ধুরা, এখানে কিন্তু তোমরা তোমাদের যদি সিম্পল যারা উচ্চ মাধ্যমিক পাশ করে আছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এমনকি এখানে ছেলে ও মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। এই যে নোটিফিকেশনটা রিলিজ হয়েছে, এখানে কিন্তু তোমরা আবেদন করতে তোমাদের যে ফিসটা লাগবে সেই ফিসটা কিন্তু তোমরা অর্ধেক কিন্তু তোমরা রিটার্ন পেয়ে যাবে। তোমরা অ্যাপ্লিকেশন করার পরে তোমরা যখন এক্সাম দেবে তখনই কিন্তু তোমরা এখানে তোমাদের পেমেন্টটা কিন্তু আবার রিফান্ড পেয়ে যাবে। আবেদন করার আগে অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে বুঝে নেবে। তো চলো ভিডিওটি আমরা শুরু করি। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখব যে ইম্পর্টেন্ট ডেট সম্পর্কে, যেখানে তোমরা তোমাদের কত তারিখ থেকে তোমাদের অ্যাপ্লিকেশান স্টার্ট হচ্ছে। তো এখানে যারা 12 পাস করে আছো, যারা উচ্চ মাধ্যমিক পাস করে আছো, তারা কিন্তু এখানে তাদের আবেদন শুরু হবে 28/10/2025, মানে অক্টোবরের 28 তারিখ থেকে কিন্তু তোমাদের যারা উচ্চ মাধ্যমিক পাস করে আছো তাদের কিন্তু এখানে আবেদন শুরু হবে 28 তারিখ থেকে। আর যারা গ্র্যাজুয়েশন পাস করে আছো তারা আবেদন করতে পারবে 21/10/2025, মানে অক্টোবরের 21 তারিখ থেকে কিন্তু যারা গ্র্যাজুয়েশন পাস করে আছে তাদের জন্য কিন্তু অ্যাপ্লিকেশান শুরু হবে। তো প্রথমে গ্র্যাজুয়েশন লেভেলের ছেলে মেয়েদের এখানে আবেদন শুরু হবে 21 তারিখ থেকে অক্টোবরের, এবং যারা তারপরে শুরু হবে 28 তারিখ থেকে যারা উচ্চ মাধ্যমিক পাস করে আছে তাদের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হবে। তো এবার আমরা দেখব যেখানে লাস্ট ডেট, এখানে কত তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। তো এখানে লাস্ট ডেট যেটা থাকছে সেটা হলো 27/11/2025, মানে নভেম্বরের 27 তারিখ পর্যন্ত। কিন্তু এটাতে যারা উচ্চ মাধ্যমিক পাস করে আছো তাদের জন্য কিন্তু 27/11/2025, নভেম্বরের 27 তারিখ পর্যন্ত কিন্তু তারা আবেদন করতে পারবে যারা উচ্চ মাধ্যমিক পাস করে আছো। এবং যারা গ্র্যাজুয়েশন পাস করে আছো তাদের লাস্ট ডেট থাকছে 20/11/2025, নভেম্বরের 20 তারিখ পর্যন্ত কিন্তু এটাতে আবেদন চলবে যারা গ্র্যাজুয়েশন পাস করে আছে তাদের জন্য। তো এই হলো ইম্পর্টেন্ট ডেটস। তো এবার আমরা দেখব যে ফিস সম্পর্কে, যেখানে তোমরা তোমাদের ফিসটা কত লাগবে। তো আমি প্রথমেই বলেছি যে এখানে আবেদন যা করবে তা কিন্তু প্রায় পুরোপুরিটা কিন্তু তোমরা রিফান্ড পেয়ে যাবে। তো এখানে তোমাদের আবেদন করতে গেলে যারা জেনারেল, ওবিসি, ইডব্লিউএস আছো তারা কিন্তু এখানে তাদের 500 টাকা দিয়ে আবেদন করতে হবে। তারা 500 টাকা দিয়ে আবেদন করতে হবে এবং তারা রিফান্ড পেয়ে যাবে এখানে 400 টাকা। তারা কিন্তু এখানে 400 টাকা রিফান্ড পেয়ে যাবে। তোমাদের ফিস বলতে 100 টাকা করে লাগছে। এটা কিন্তু এই রিফান্ডটা তোমরা কখন পাবে? যখন তোমরা এক্সাম অ্যাটেন্ড করবে। তোমরা এক্সাম অ্যাটেন্ড না করলে কিন্তু তোমরা এই রিফান্ডটা পাবে না। তো তোমরা অবশ্যই কিন্তু এক্সামটা অ্যাটেন্ড করবে। তো আর এবার দেখব যারা এসসি, এসটি এবং ফিমেল, অল ক্যাটাগরির ফিমেল, সে জেনারেল, ওবিসি, ইডব্লিউএস হোক না কেন, যে ক্যাটাগরির হোক না কেন, সে কিন্তু এখানে ফিমেলদের কিন্তু 250 টাকা করে ফিস লাগবে। আর এসসি, এসটি ছেলে ও মেয়ে উভয়ের কিন্তু 250 টাকা করে ফিস লাগবে। তো এই যে 250 টাকা করে ফিস লাগবে, তারা কত রিফান্ড পাবে? তারা এখানে কিন্তু পুরো 250 টাকাটাই কিন্তু তারা এখানে রিফান্ড পেয়ে যাবে। তো এই হলো ফিস। তো এবার আমরা দেখব যে এখানে এজ, মানে তোমাদের এখানে বয়স সীমা কত লাগবে, কত বয়স হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো দেখে নাও, এখানে কিন্তু তোমাদের বয়স থাকতে হচ্ছে এখানে নিম্নে 18 বছর। তোমাদের নিম্নে 18 বছর হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং এখানে যারা উচ্চ মাধ্যমিক পাস করে আছো তাদের বয়স থাকছে 18 থেকে 30 বছর। তারা 18 থেকে 30-এর ভিতরে হলে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর যারা গ্র্যাজুয়েশন পাস করে আছো তাদের জন্য কিন্তু 33 বছর পর্যন্ত এখানে কিন্তু বয়সসীমা থাকছে, 18 থেকে 33। তার মানে উচ্চ মাধ্যমিকদের জন্য থাকছে 18 থেকে 30 এবং গ্র্যাজুয়েশন লেভেলের জন্য থাকছে 18 থেকে 33। আর তাছাড়াও তোমরা কিন্তু এখানে ওবিসিরা 3 বছর এবং এসসি, এসটিরা 5 বছরের ছাড় পেয়ে যাবে। তো এই হলো বয়স সীমা। এবার আমরা দেখব যে এখানে টোটাল পোস্ট, যেখানে এই যে আরআরবি এনটিপিসির যে 2025-26-এর যে নতুন রিক্রুটমেন্টটা রিলিজ হয়েছে, তো এখানে এটার
টোটাল ভ্যাকান্সি কত থাকছে। এখানে কিন্তু টোটাল ভ্যাকান্সি 8850টি কিন্তু মোট শূন্যপদ থাকছে। টোটাল ভ্যাকান্সি 8850টি। তার ভিতর থেকে তোমাদের 12 যারা উচ্চ মাধ্যমিক পাস করে আছো তাদের জন্য ভ্যাকান্সি থাকছে 3050টি, আর যারা গ্র্যাজুয়েশন পাস করে আছো তাদের জন্য থাকছে 5800টি। টোটাল 8850টি। তো এই হলো কিন্তু ভ্যাকান্সি। তো এবার আমরা দেখব কোয়ালিফিকেশান সম্পর্কে, যেখানে তোমাদের কোয়ালিফিকেশান কী থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো আমি তোমাদের এই সম্পর্কে প্রথমেই বলেছি, যেখানে উচ্চ মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবে। তো এখানে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং গ্র্যাজুয়েশন পাস থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা এবার আমরা দেখব যেখানে সিলেকশন প্রসেস, যেখানে তোমাদের কিভাবে সিলেকশন করানো হবে। তো যদিও এটা কিন্তু উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন লেভেলের কিন্তু নোটিফিকেশান, তো সেই জন্য এখানে কিন্তু তোমাদের কিন্তু আলাদা আলাদা করে এক্সাম হবে, উচ্চ মাধ্যমিকদের আলাদা এবং গ্র্যাজুয়েশন লেভেলে আলাদা। তো দেখে নাও, এখানে কিন্তু সিলেকশন প্রসেস প্রথমে থাকছে তোমাদের সিবিটি এক্সাম দিতে হবে, সেটা কিন্তু পেপার 1-এর। তারপরে তোমাদের থাকছে সিবিটি এক্সাম পেপার 2, আর তারপরে থাকছে তোমাদের স্কিল টেস্ট এবং ট্রেড টেস্ট। তোমরা যে ট্রেডে আবেদন করবে সেই ট্রেড টেস্ট নেওয়া হবে, স্কিল টেস্ট। তারপরে তোমাদের হবে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, আর তারপরে তোমাদের কিন্তু হবে মেডিকেল টেস্ট, আর মেডিকেল টেস্টের পরে তোমরা জয়েনিং লেটার পেয়ে যাবে। তো এই হলো বন্ধুরা একটি নোটিফিকেশান। আশা করছি এই সম্পর্কে এই ডিটেলসটা আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো যদি কোনো ডাউটস থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটার যে নোটিফিকেশান, অফিসিয়াল নোটিফিকেশানটি, সেটি কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপে আমি দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে গিয়ে একটু দেখে নিও। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছো ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দেবে। চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের কোনো নতুন নোটিফিকেশান নিয়ে। ততক্ষণে জয় হিন্দ।